আসসালামু আলাইকুম মাই ডিয়ার অল ভিউয়ার্স, চলে আসলাম ব্লগ ফ্রাইডে স্পেশাল ইটিং ব্লগ। হ্যাঁ, আমি রওনা দিয়ে দিয়েছি, আজকে একটু বেশি স্পেশাল হবে। চলে আসলাম, আমাদেরকে ইনভাইট করেছে আমাদের ভাই, তো তার বাসায় আমি 2 সপ্তাহ ধরেই উনি বলছে বাসায় আসেন বাসায় আসেন, তো আজকে অলরেডি প্ল্যান হয়েই গেল। চিনতে তো পারছেন আমাদের ভাইকে, আমাদের এই ভাইকে আপনারা আগেও দেখেছেন। ভাইটা হচ্ছে রিজু ভাই, তো নামটা তো জানেনই। রিজু ভাইয়ের বাসায় চলে আসলাম, এটা তার বাসা, এটা তার টয়লেট, এটা তার বারান্দা। তো উনি একাই এই ব্যাচেলার বাসায় এই রুমে থাকে, আর পাশে আরেকটা আছে, ওইখানে দুজন থাকে, তারা দুজন ছুটিতে। তো আমাদেরকে তিনি ইনভাইট করেছে, আর অলরেডি আমরা এসেছি, কিন্তু জাস্ট 2:30টার দিকে বাসায় এসেছি। তো 2:30টার দিকে এসে দেখতেছি যে সব কিছু কমপ্লিট করে ফেলেছে। তো আমি ভাবছিলাম আগে আসবো, তো তাকে বলছি আপনি কিছু রান্না করেন না, আমি এসে রান্না করবো। সে বলতেছে না ভাবি, আপনি আমার হাতের রান্না খাবেন, ব্যাচেলার হাতের রান্না। তো ওনার ওয়াইফ, তার ফ্যামিলি সবাই থাকে দেশের বাড়িতে, গ্রামে। আর উনি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন সেই আয়োজন, ডিম, বেগুন, চাশলি, ধনে পাতা ভর্তা, অনেক কিছু। তো আমাদের হাই দিয়ে কিন্তু খাওয়া অলরেডি শুরু। তো দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা ভর্তা করেছে, প্রায় অনেক আইটেম করেছে একা হাতে। সে কিন্তু এই যে মাছ ফ্রাই, ফিশ ফ্রাই করেছে, মাছ ভেজেছে। আর উনি কিন্তু খুব পাক্কা রাঁধুনি। আসলে ছেলেরা যারা ব্যাচেলার থাকে কর্মকাণ্ডে কারণে, যেমন চাকরির ক্ষেত্রে বাহিরে প্রবাসী যারা, তারা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, মেয়েদের থেকে খুব ভালো। প্রবাসীরা আর ব্যাচেলার যারা, তারা খুব ভালো রান্না করতে পারে। মেয়েরা তো সাজসজ্জা একটু ঢিলে, একটু কুইরে টাইপের হয়ে থাকে, কিন্তু ছেলেরা কিন্তু ঠিক এরকম নয়। ছেলেরা তারা খুব রান্নার কাজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মেয়েদের থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দেন চটপট চটপট করে সব কাজ কমপ্লিট করতে পারে। যারা আসলে প্রবাসে থাকে আর যারা ব্যাচেলার থাকে রান্না করে, তার যারা আর কি ব্যাচেলার বাসায় বুয়া দিয়ে রান্না করায় না, নিজেরাই রান্না করে, তারা খুবই এক্সপার্ট থাকে রান্না বান্নায়। তো তিনি কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু কমপ্লিট করে ফেলছে, যে ডিম সিদ্ধ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু ট্রাই করছি। তো যারা মোটা হতে চান আমার মতো, তারা বেশি বেশি করে খাবেন, তো দেখতে পাচ্ছেন। আর যারা স্লিম হতে চান সেই ক্ষেত্রেও কিন্তু খাবেন, খাওয়াটা স্লিম, দেন আপনার ফ্যাট ফিটনেস আর স্লিম ফিটনেস দুটার ক্ষেত্রেই আপনার খাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি, ভাই আমাদের ঘুরতে নিয়ে এসেছে, তার এখানে থেকেও পাহাড়টা খুব সুন্দর দেখা যায়। তো চট্টগ্রামের পুরা ভিউতেই আছে হচ্ছে আপনার পাহাড় পাহাড় পাহাড়, হিল, গাছগাছালি। তো এটাই হচ্ছে চট্টগ্রামের একটা শোভা, সবচেয়ে মূল ভিউ হচ্ছে চট্টগ্রামের পাহাড়, গাছগাছালি, সমুদ্র, এইগুলোই বেশি থাকে এইদিকে। তো দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের সাথে গিয়েছিলাম, ওখান থেকে প্রায় সমুদ্রটা একবারে কক্সবাজার বিচের মতন দেখা যায়, তো সেটা ভিডিওটা করি নাই, সরি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি যাচ্ছি ঘুরতে। সেই মজা হলো, একদম পিকনিকের মতো, ভালোই লাগছে আসলে। এরকম মিলেমিশে সবাই একত্রে হলে খুব মজা হয় আর কি, দিনটা খুব ভালোই যাচ্ছে। তো সেই সুন্দর হয়েছে। আর ভাই কিন্তু পুরাটা ঘুরে দেখাচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর জায়গা। আমি কিন্তু কিছু সিম চুরি করে নিয়েছি গাছ থেকে, চুরি বলতে না, আসলে লোক ছিল না, তো কাকে জিজ্ঞাসা করব। তো বেশি না, আসলে 5-6টা সিম, এই অবস্থা। তো সেটাও বলে দিলাম, আমার কাছে শখ লাগে আসলে গাছের কোনো ফল পেলে ছিঁড়তে পারলে, আর খুবই আনন্দ লাগে, জাস্ট ওয়াও। তো দেখতে পাচ্ছেন
এই যে পুরো টোটাল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, সেই সৌন্দর্য, আসলে যে কি মনোরম পরিবেশ। আসলে এখানে পিকনিক ট্যুর আসলে খুবই ভালো জায়গা। এটা কিন্তু অনেক আরও উপরে আছে, আরও উপরে আমরা গেলাম না, জাস্ট এই পর্যন্ত যে উপরে ওঠা যায়, জাস্ট এই পর্যন্তই রাখলাম। তো আজকে খুবই স্পেশাল লেগেছে আমাদের, ফ্রাইডে স্পেশাল ইটিং ব্লগ খুবই ভালো গিয়েছে, আর রান্নাগুলো ছিল দুর্দান্ত। আসলে ব্যাচেলার হাতের রান্না, আর ছেলেরা যে খুব সুন্দর রান্না করতে পারে আর খুব ইয়ামি রান্না করতে পারে, আসলে তাদের হাতের রান্না খেলেই বোঝা যায়। আর রেস্টুরেন্টের রান্নাগুলো তো সব ছেলেদের হাতেরই থাকে, এর জন্যই বেশি ইয়ামি হয়। তো সবসময় তো রান্না করে খাই মেয়ে মানুষ, তো আজকে খুবই খুবই মজা হয়েছে। আর উনি কিন্তু ঠিক ঢাকার স্টাইলে রান্না করেছে, গ্রামের স্টাইলে না। খুব মজা হয়েছে রান্নাগুলো, আর খুব মজা হয়েছে বলতে গেলে। তো কিছু ঘাস ফুল আমরা কিন্তু ছিঁড়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন বাবুদের হাতে, আমাদের হাতে। তো বাই দিয়ে আমরা কিন্তু অলরেডি চলে যাব, এখানে মাগরিবের আজান দেওয়ার আগেই আমরা বের হয়ে যাব। অলরেডি আমরা চলে এসেছি, ওর আব্বু কিন্তু নামাজ পড়েছে। তো এই ফাঁক দিয়ে রিজু ভাই তার আমাদের মোটর সাইকেলটা, বাইকটাকে তার বাড়ির সামনে থেকে রোডে নিয়ে রাখছে। তো দেখতে পাচ্ছেন আসলে রাত্রে বাইক চালানো এই রোডটাতে খুবই রিস্ক, এর জন্য আগে আগে চলে যাচ্ছি আমরা। তো নামাজ পড়ে আসলেই আমরা উঠে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।